হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এয়ার বাটারফ্লাই ব্লগ। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আজ নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটাও বলি। সেটা একটা রিকোয়েস্টেড চ্যালেঞ্জ ভিডিও। দেখো, আমরা যে চ্যালেঞ্জ ভিডিওগুলো করি না, সেটা প্রচুর পরিমাণে রিকোয়েস্ট আসে, তো তার জন্য আমরা ভিডিওগুলো আনি। এবার তার মধ্যে না কিছু কিছু চ্যালেঞ্জ এমন আসে সেটা আর করাই যায় না, এতটা উদ্ভট চ্যালেঞ্জ আসে, ইচ্ছাটাও করে না, এরকম একটা ব্যাপার। তো তার মধ্যে থেকে কিছু কিছু তো আমরা বেছে নিই। আমরা ইউটিউবার যারা, ইউটিউবার বলা ভুল, সরি, আমি সবাই ইউটিউব করছি তো এই জন্য ইউটিউবার বললাম। এবার ওই চ্যালেঞ্জটা আমরা তার থেকে কিছুটা বেছে নিয়ে করার চেষ্টা করি। তো ইউটিউবার, দেখো, যারা ইউটিউব করছে তাদের তো ইউটিউবার বলা যায়, কিন্তু আমি না নিজেকে ইউটিউবার হিসাবে কবে ভাববো, যেদিন অনেকটা বড় হতে পারবো, যদি তোমাদের ভালোবাসার সঙ্গে থাকে, হতে পারি, তো তবে হয়তো নিজে সাকসেসফুল ইউটিউবার বলতে পারবো, কিন্তু তার আগে তো একদম না। তো যাই হোক, আর চ্যালেঞ্জটা করার জন্য তোমরা যাতে ভালোভাবে কথাটা শুনতে পারো, তার জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছি। প্রচুর গরম লাগছে এখন, এতটা গরম তোমরা জানো। তো যাই হোক, এদিক ওদিক না কথা বলি তোমাদের উদ্ঘট চ্যালেঞ্জটা বলি। তো কিছু কিছু চ্যালেঞ্জ এমন করো তা সত্যি করা হয় না, কিন্তু এই চ্যালেঞ্জটা ভাবলাম করি। তো এটা হলো উবাসি চ্যালেঞ্জ, উবাসি হাই চ্যালেঞ্জ। তো এই হাই চ্যালেঞ্জটা, এই উবাসি নেব, এটা কিভাবে নিতে হয়, কি বলতো, আমাকে যে কমেন্ট করেছে আমি বুঝলাম, হ্যাঁ এই চ্যালেঞ্জটা করবো। এবার এটা না, এমন তো না যে নাকে কাটিয়ে দিলাম হাঁচি আসলো, এরকম একটা ব্যাপার যে নাকে কাটিয়ে দিলে তো হাঁচি আসে, এটা বুঝি, কিন্তু হাইটা কেমন করে আসবে। তো যাই হোক, তার জন্য একেবারে কখন বসেছি বলো তো ভিডিওটা করতে, এখন একেবারে দুপুরবেলা। তো গুড নুন তোমাদের সবাইকে জানাই। তো দুপুরবেলা এই জন্য চ্যালেঞ্জটা নিয়ে এসেছি। তো এই সময়টায় বসে থাকলে না, একটু বক বক করলে একটু ঘুম আসে, তো তার জন্য ভাবলাম তখন তো হাই আসবেই, তার জন্য চ্যালেঞ্জটা আমি শুরু করেছি। তো চলো, চ্যালেঞ্জটা যখন অ্যাকসেপ্ট করেই নিয়েছি, কিছু করার নেই, অ্যাকসেপ্ট পূরণ তো করতেই হবে। তো যাই হোক, চলো দেখি উবাসিটা কেমন আসে। যাই হোক, ঠিক আছে, তো চলো। আসছে না গো উবাসি এবার কীভাবে আসবে, তো ট্রাই করব, একবার দুবার ট্রাই করতে করতে ঠিক আসবে। কারণ এখন যেহেতু প্রচুর একেবারে দুপুরবেলা, এখন দুপুর 2টো বাজে। তো এই 2টোর সময় আমি বসেছি, এই সময়টা তো প্রচুর ঘুম আসে আমাদের, তো ঘুমের সময় হাইটা আসতেই পারে। আসছে না কিন্তু, তো আমাকে যে কমেন্ট করেছিল সে কি কমেন্ট করলো, যে তুমি উবাসি নেবে, কিন্তু উবাসি নিয়ে উবাসিটা মুখের মধ্যে রেখে দেবে, এইভাবে। আমি না সত্যি বললাম, বুঝতে পারলাম না। হ্যাঁ, তো আমার মতন আমি উবাসি চ্যালেঞ্জটা করি, যদি তোমার মতো না হয়, যে আমাকে কমেন্টটা করেছো, তো তোমার মতন যদি না হয় তো কমেন্ট করো, নেক্সট আবার একটা পার্ট আনবো, তখন সেটা করার চেষ্টা করব। আমি এটা বুঝতে পারিনি যে ওটা উবাসিটা মুখের মধ্যে ধরতে হবে এইভাবে কিছু। যাই হোক, তুমি এটা দেখো, আর দেখে আবার কমেন্ট করবে, তো সেইভাবে করার চেষ্টা করব। চলো চলো চলো, বসে থাকি। হ্যাঁ, দোল করলে কিন্তু ঘুম আসে না। আসছে কিন্তু, চোখ দেখে কিন্তু বুঝতে পারছো তোমরা, চোখে জল চলে আসছে, হাই আসছে তা। আমার পাপা ঘরে এসে গেছে, এখন চ্যালেঞ্জ করছি। আমার বাবা জিজ্ঞাসা করছে, তো চ্যালেঞ্জটা কি চ্যালেঞ্জ জিজ্ঞাসা করছে। তো চ্যালেঞ্জটা কি বলতো, একটা উবাসি চ্যালেঞ্জ, হাই তোলার চ্যালেঞ্জ। তো এখানে তুমি বসো, এখানে বসো, হাই চ্যালেঞ্জ। আচ্ছা, জল দেবো। তো যাই হোক, আবার চলে আসলাম। খুব একটা আসছে না।
আরও একটা করতে পারি, একটা কাজ করতে পারি। যখন ছোট ছিলাম, মা যখন বই পড়তে বলতো, ছোট ছিলাম কি বড় হয়েও, বইটা খুললেই যত পৃথিবীর ঘুম সব আমাদের মধ্যে বিরাজ করতো। তো সেই সেই পদ্ধতিটা না একবার ট্রাই করে দেখি, এখনও বই পড়লে ঘুম আসে কিনা। তো চলো। তো একটা বই আমি নিয়ে নিয়েছি। আমি নিয়েছি একটা চুটকুলার বই। তো দেখো, চুটকুলার বই পড়তে গেলে তো হাসি আসবে, মজা আসবে, ঘুম কি আসবে। কিন্তু যাই হোক, ওই সময়টাই কিন্তু এরকম ছিল যে আমরা যা মানে যে বইটাই পড়তাম, মানে গল্পের বই হোক, মজার বই হোক, আর ফিজিক্স কেমিস্ট্রি যাই হোক, মানে ঘুম এসেই যেত। তো সেইটাই ভাবলাম, তো ভেবে বইটা আমি নিয়ে এসেছি। তো দেখি পড়ি। দেখেছো, কাজ হচ্ছে, কাজ হচ্ছে। আমি কিন্তু দোল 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 খেয়ে যাচ্ছি। দোল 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 খেলে কিন্তু মানুষের একটু ঘুম আসে। প্রচুর গরম, ছেলেটা গরমে ভুগছে। কিন্তু কিভাবে আসবে? আর আসবে আসবে একদম ভীষণ, মানে এতটা ঘুম পাচ্ছে। আর গরম না, আমার কি হয় জানো তো, মানে প্রচুর গরমেও আমার যেন ঘুম আসে। মানে যদি কি হয় যে অনেক সময় না কারেন্ট যখন চলে যায়, কিন্তু এখন আমাদের যায় না, যেহেতু আমাদের সোলার আছে, সোলার প্যানেলের জন্য কারেন্ট এখন যায় না। কিন্তু আগে আমি দেখতাম যখন আমাদের কারেন্ট চলে যেত, রাত্রে ঝড় বৃষ্টি হতো, আমার কিভাবে ঘুম আসতো। তো সেই দুপুরবেলা না, এখন মানে এই দুপুরের জন্যই ঘুমটা আসছে, আমি বুঝতে পারছি। রাতে বারোটা, রাত্রে যখন ফোন টিভি, তখনও এইভাবেই ঘুম আসবে। সারাদিন কাজকর্ম করে যখন ভাবি রাত্রে একটু শুয়ে শুয়ে ফোন দেখবো, এতটা ঘুম পাবে, এতটা যে আর তখন আর ফোনটাই দেখতে পারবো না তখনও। তো যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক ধরনের ভিডিও আনতে হচ্ছে। তো আরও কিছু কিছু চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমরা বলেছো আমাকে করতে, তো বিশেষ করে সেগুলো আমার একদম আমার মনের থেকেই যাচ্ছে না। তো যে আমাকে কমেন্টটা করেছো, আমি বলছি চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা না আসছে। কিন্তু এখন দুপুরবেলা না ঘুম এসে যাচ্ছে কথা বলতে বলতে। মানে আমাকে এমন চ্যালেঞ্জ করেছে যে স্নিজিং চ্যালেঞ্জে নাক দিয়ে সব বেরোবে, অঝরে বেরোবে, প্রচুর পরিমাণে বেরোবে, সেই চ্যালেঞ্জটা। প্লিজ দেখো, আমি ওই চ্যালেঞ্জটা করতে পারবো না, যেটা মনের থেকে সাই না দেয়। যে সাই মানে কি, মা মনের থেকে বললে ঠিক আছে তুমি চ্যালেঞ্জটা করতে পারো, তো তবে ওই চ্যালেঞ্জটা করা যায়। কিন্তু ওই চ্যালেঞ্জটা আমি একদম করতে পারছি না, যে নাক দিয়ে পড়বে অঝরে, সেটা তোমাদের দেখাবো। ওই আমার নিজেরই কেমন একটা লাগছে ঘৃণা, ওইটা নাক দিয়ে বেরোলে, আর তোমাদের দেখাবো কীভাবে আমি। তো যাই হোক, আমার দাঁতের মধ্যে কিন্তু পুটিং করাটা আছে, সেগুলো দেখে আমার কেউ কমেন্ট করো না। কিন্তু কি করবো, দাঁতের প্রবলেম হলে হাই হাই তুলতে গেলে কিন্তু ওইগুলো হবেই। দেখো প্রচুর এখনও এসে যাচ্ছে, প্রচুর পরিমাণে ঘুম। তো যাই হোক, আর ভিডিওটা একদম বাড়াবো না। বড় ভিডিও করলে তোমরা তো এমনিও দেখতে চাও না, ছোট ভিডিও করলে তবুও দেখতে চাবে, মানে দেখবে। আজকের ভিডিওটা আর আমি একদম বাড়াবো না। তো চলো, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই পাশে থেকেও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছো, আমার পরিবারের সদস্য, তাদের অশেষ ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাদের জন্য। সঙ্গে থেকো, পাশে থেকো। তো চলো, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার নেক্সট কোনো ভিডিও দেখা হচ্ছে, আবার নতুন কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসছি, তাড়াতাড়ি। তো চলো, বাই, টাটা।